প্রাইভেট বিমান দেখেন, প্রায় আমাদের যাত্রীদেরকে ঘুরে দেখাচ্ছি। ঢিলে বের করি এতটা হেলিকপ্টার ঢিলে বের আপনি সামনে বসবেন। এই হচ্ছে আমাদের 6 সিটের যে বড় হেলিকপ্টারটা, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের সবচেয়ে ভিআইপি বাংলাদেশে। এটার উপরে কোনো হেলিকপ্টার নেই। হ্যাঁ, এটা আমাদের ভিভিআইপি, যারা বাইরে থেকে অনেক সময় অনেক মন্ত্রী আসে, রাষ্ট্রপ্রধানরা আসেন। এটা দেখেন, এটা ভিতরে দেখেন, ভিতরে ইয়েটা, এটাও ডাবল ইঞ্জিন, দুইজন পাইলট লাগে এটা ইয়ে করতে। এটা ভিতরে ডেকোরেশন দেখছেন, ভাবি দেখেন, ভাবি যান ভিতরে। এটা হচ্ছে আমাদের জেট ইয়ার দুইটা আমাদের। এটা হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স। হ্যাঁ, প্রাইভেট বিমান দেখেন, প্রাইভেটে আমাদের যাত্রীদেরকে ঘুরে দেখাচ্ছি। বাংলাদেশের আপনার হচ্ছে প্রাইভেট বিমানটা কেমন ভিতরে আমরা দেখাচ্ছি। যান ভিতরে যান, এটা অনেক লাক্সারিয়াস। দেখেন এখানে ভিতরে আমরা হচ্ছে এখন লাইটটা দিচ্ছি, এই হচ্ছে ভিতরের দৃশ্য। এই হচ্ছে ককপিটের দৃশ্য। এই হচ্ছে আমাদের হ্যাঙ্গার। আসেন ম্যানেজার ভাই, আসেন এদিকে। এই যে বাতিজা তুমি দেখো, এই যে হচ্ছে আমাদের প্রাইভেট বিমান। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রাইভেট বিমান। হ্যাঁ, দুইটা প্রাইভেট বিমান। আর এগুলো হলো ভিআইপি, আমাদের হেলিকপ্টার ভিআইপি। এগুলোতে দেশের সুনামধন্য যারা ব্যক্তি আছেন তারা যায়, ডাবল ইঞ্জিনের। আপনার ইচ্ছা করলে আসো আসো, তোমাদের দেখাই, আসো। আপনার ছবি তুলতে পারেন, দেখতে পারেন। আমাদের এত বড় হ্যাঙ্গার আর অন্য কাউদের নেই। হ্যাঁ, অন্য কাউকে মানে এটা আসেন আপনাদের সব ঘুরে ঘুরে দেখে। এই হচ্ছে আমাদের 6 সিটের যে বড় হেলিকপ্টারটা, সেটা হচ্ছে এটা। এই যে ভিআইপি, এটা হেলিকপ্টার। এই যে দেখেন, উঠতে পারেন আপনারা। যাও বাতিজা, যাও বসো, যাও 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 বসো, যাও একটু দেখো। এটা এই ইয়াতে অনুভূতি, এটা ইয়ে করার। এটা হচ্ছে বড়। হ্যাঁ, আসো ওইটা দেখাই। আমাদের ভিআইপি আছে আরেকটা, এটা ডাবল ইঞ্জিন, ডাবল পাইলট। এই যে দেখেন, এখানে দুজন পাইলট লাগে। এটা এই যে দুজন পাইলট বসে। আসেন মাইনুদ্দিন ভাই, আসেন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে ভিআইপি বাংলাদেশে। এটার উপরে কোনো হেলিকপ্টার নেই। হ্যাঁ, এটা আমাদের ভিভিআইপি, যারা বাইরে থেকে অনেক সময় অনেক মন্ত্রী আসে, রাষ্ট্রপ্রধানরা আসেন। বাংলাদেশের আপনার হচ্ছে যারা ভিভিআইপি মন্ত্রী বা বড় বড় আপনার বিজনেসম্যান যারা, তাদের ক্ষেত্রে আমরা এটা ইয়ে করি। এটা দেখেন, এটা ভিতরে দেখেন, ভিতরে ইয়েটা, এটাও ডাবল ইঞ্জিন, দুইজন পাইলট লাগে এটা ইয়ে করতে। এটা ভিতরে ডেকোরেশন দেখছেন, ভাবি দেখেন, ভাবি যান ভিতরে। এটা রাজকীয় ভাব আছে না ভাবি? আরেকটা আছে, ওইটা 6 সিটার, আমাদের 7 সিটার। এটা হচ্ছে আমাদের জেট ইয়ার দুইটা আমাদের। এটা হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স। হ্যাঁ, 7 সিটার পেশেন্ট এবং সবাই আমরা পেশেন্ট নিয়ে এসে আবার এটাতে আমরা চার্টার, আপনার ইচ্ছা করলে আপনার নিজের বাড়িতে যেতে পারে। কোনো এই যে এখানে পেশেন্ট থাকে এবং এখানে আমরা ইভোভেট করে এইভাবে শোয়ে ডাক্তার এবং ইয়ে থাকে অল্প সময়ের মধ্যে। এছাড়াও সময় যে বাইরে থেকে মরদেহ আসে, সেই মরদেহ নেওয়ার ক্ষেত্রে আমরা দেশের বাইরে যাও ভাতিজা, আসো। আমি ভিডিও করে দিচ্ছি তোমাকে, সব ভিডিও পাবা। হেলিকপ্টার, এগুলো হলো বেল। হ্যাঁ, তুলো তোমার, তুমি এই প্রথম আসছো, তোমার একটা অনুভূতি জানা মানুষকে। বলো ভাতিজা, এখন কেমন লাগতেছে তোমার কাছে? অনেক জোরে বলো। আমি কখনোই দেখি না যে এত বড় বড় প্লেন, আমি কখনোই দেখি না, এত বড় বড় হেলিকপ্টার দেখি নাই। তারপরে যেখানে একটা এয়ারবাস আছে, এখানে আমি এরকম গুলো দেখি নাই। এইভাবে দেখো না, খুব কাছ থেকে এতে শুধু ছবিতেই দেখতে আসলে। ছবিতে দেখছি, তারপর অনেক সময় দেখছি যে আকাশ থেকে উড়ে দিয়ে যায়।
আজকে আমার এক্সপেন্সিভটা অনেক ভালো লাগতেছে আজকে আমার সেই হেলিকপ্টার সেবাটা আজকে কেমন ছিল আপনার হচ্ছে এয়ারপোর্ট থেকে রিসিভ করা থেকে শুরু করে আপনার এখন পর্যন্ত ফ্লাই পর্যন্ত অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ আমরা খুশি। তাতে কোনো আপনাদের সেবা নিয়ে অভিযোগ আছে? না না, কোনো অভিযোগ না, আলহামদুলিল্লাহ ভাবি? না, আমরা অনেক খুশি, আমাদের জার্নির মধ্যে আমরা একটু এনজয় করতেছি, এতে আমরা অনেক খুশি। অনেক খুশি, ভালো লাগছে। আর প্রবাসী যারা আছেন আমি বলবো যে যাদের একটু এই হেলিকপ্টার সম্পর্কে ধারণা কম, হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি 100% সার্ভিস পাবেন। এটা আপনাদের এখনই ফ্লাই করাবো আমরা, সব রেডি আছে। সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।